আপনারা নেতা হওয়ার যোগ্যতা আছে, কিন্তু স্টার্টিং এ বসার যোগ্যতা নাই। আপনি করে যদি স্টার্টিং এ বসায় দেই তাহলে খবর আছে গাড়ি, ঠিক না? আমি মাঝে মাঝে নিচে গাড়িতে বসা ভাবি, ড্রাইভার চালাইতে থাকে, কিন্তু আমি মাঝে মাঝে নিজে নিজে ভাবতে থাকি যে এরা গাড়ি চালায় কেমনে। বাংলাদেশের রাস্তা তো আর ইউরোপের রাস্তার মতো না, ঠিক না? কি খালি মাওয়ার দিকে গেলে একটু 4 লাইন, চিটাগাংয়ের দিকে গেলে 4 লাইন, টাঙ্গাইলের শুধু এলেঙ্গা পর্যন্ত 4 লাইন, সিলেটের দিকে তো 4 লাইন না, ঠিক না?